ফোকাস করার পরে এটা অ্যাকুরেটভাবে এখানে আবার টাইম প্রিমিয়াম একটা টিক চিহ্ন আছে। এই টিক চিহ্ন অ্যাকুরেটভাবে রাখি, তারপরে এটা টাইমিংটা অ্যাকুরেট করতে হবে। অ্যাকুরেট করলে তাহলে এই পিক আপটা ভালো উঠবে, মাইলেজটাও ভালো দেবে, পিক আপে কোনো ঝামেলা করবে না। সো আমরা এটা যখন ফিটিং করবো তখন দেখাই দিব। সত্য করি যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকুন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সো আমরা মোটরসাইকেলের যত সমস্যা আছে ওগুলো আমরা সমাধান করি। আর অনেকে রাইড শেয়ার করে, বাইক রাইড শেয়ার করে, অনেকে অনেক সমস্যা নিয়ে ভোগে, অনেক হয়রানি হয়। সো আমাদের সাথে শেয়ার করতে পারবেন, কোনো বিষয় নিয়ে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আমরা আপনাদেরকে ভালো সাজেশন দিব। আপনারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। কীভাবে আমরা ফুল ইঞ্জিনটাকে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা কীভাবে ফুল ইঞ্জিনটাকে রেডি করি, আপনারা সে বলতে থাকুন। আচ্ছা ভাইয়া, যদি এটা টাইমিংটা অ্যাকুরেট না হয় তাহলে কি ইঞ্জিনটা স্টার্ট দেওয়া সম্ভব হবে? এটা টাইমিং অ্যাকুরেট না হলে এটা স্টার্ট কখনো হবে না, আর স্টার্ট যদি হয়ও স্টার্টে ঝামেলা করবে। সো এটা টাইমিংটাই হচ্ছে মেন। যে কোনো ইঞ্জিন, 2 স্ট্রোক ইঞ্জিনও ছাড়া যত 4 স্ট্রোক ইঞ্জিন আছে সবগুলোই মেন হচ্ছে টাইমিং অ্যাকুরেট করতে হবে। টাইমিং যদি অ্যাকুরেট যদি না হয় এই গাড়ি কখনো স্টার্ট হবে না। স্টার্ট যদি হয়ও এখানে হেডবেল আছে, হেডবেলগুলো ব্যান করে ফেলাবে। মামুন ভাই, কি অবস্থা ভাই? ভাই কালকে কল দিয়েছেন, আমি কালকে বেশি ঝামেলা ছিলাম ভাই। মোবাইল ছিল দোকানের ভিতরে। কালকে না পরশু কল দিয়েছিলাম। বেশি ডিস্টার্ব করে আজকে চাক্কা চাক্কা তো মনে দান করবো, চাক্কা তো মনে দান করবো তো করলে করবে। হ্যাঁ পিছে চাক্কা, চাক্কা তো পুরো বাদ, সাইডে ফাড়ে গিয়ে চাক্কা ফাড়ে ভাই। এটা তো মাদার বাড়ি যাবেন করবে। হ্যাঁ খোলা হয়তো না উঠতে রে ভাইয়া। তোমার তো চ্যানেল বহুত বড় ভাই, সারা বাংলাদেশ চ্যানেল। আমাদের মোহন ভাই তুলে ফেলছি। কেন যাতো